একটা দারুণ দিন দেখতে পাচ্ছেন আপনারা। আর দারুণ দিনে কারোর কি ভালো লাগে মন খারাপ করে বাড়িতে একা একা বসে থাকতে? না, মন তো খারাপ করে বাড়িতে বসে থাকতে আমরাও আপনাদের দেবো না, কারণ আমরা এই মুহূর্তে যেখানে চলে এসেছি সেখানে দুর্দান্ত আড্ডা হবে। কারণ আমাদের সাথে আজকে যে গেস্ট রয়েছেন তিনি দারুণ কথা বলেন, তার সাথে কথা বলা যখনই আমরা শুরু করি তখন থামতে পারি না, তার কথা শুনতে এতটা ভালো লাগে। আর খুব সম্প্রতি তিনি ধারাবাহিকও ব্যাক করেছেন এবং ব্যাক করেই তিনি বলেছেন এভাবেও ফিরে আসা যায়। হ্যাঁ, তিনি ফিরে এসেছেন এবং যাদের ভালোবাসার জন্য তিনি ফিরে এসেছেন তাদের কাছে তিনি আবার চলে এসেছেন। সো ওয়েলকাম টু সিটি সিনেমা। থ্যাংক ইউ রণজয় দা। Yes. মুসু মুসু হাসি দেও। তাহলে এবার আমরা জার্নিটা স্টার্ট করি। বেসিক্যালি আমরা কোথায় যাচ্ছি সেটা কিন্তু এখন অবধি ঠিকই নয়। আচ্ছা, মানে সেটা কি তোরাই বলবি তো কোথায় যাচ্ছি? না, রণদার সাথে বেরিয়েছি, তোমার পছন্দ মতো জায়গায় যাচ্ছি। সেরকম ব্যাপার? আচ্ছা ঠিক আছে। আচ্ছা, গ্রামগঞ্জে ঢুকে যাবো আমি। ও আচ্ছা, মানে আজকে আর ফিরতে পারবি না তোরা কেউ। মানে তুমি এরকম যখন গাড়ি নিয়ে বেরো, ঝড় উঠে গিয়েছে বাইরে রীতিমতো। খুবই অপূর্ব একটা সুন্দর ওয়েদার। কি ওয়েদার ভালো। আচ্ছা, এরকম ওয়েদার হলে রণদা কি করে সেটা আগে জানবো। এরকম ওয়েদার হলে অনেক কিছু করি আসলে, মানে এত মনটা ভালো হয়ে যায়। সবার আগে তো যেটা হচ্ছে বাইরে এসে দেখতে ইচ্ছা করে এবং বাইরে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকতে ইচ্ছা করে, ছাদে চলে যেতে ইচ্ছা করে। আর যদি কোনো রকম কোনো অপশন পাই কোনো পুকুর পাড়ে যাওয়ার, দ্যাট উইল বি দ্য গ্রেট থিং ফর মি। যদি কোনো পুকুর পাড়ে গিয়ে বসতে পারি, প্রচুর গাছ থাকবে, তাল গাছ, সুপারি গাছ। ছোটবেলায় এগুলো হতো, এরকম যখন হতো না, যখন আমি পুকুরে সাঁতার শিখেছি, তো ওই পুকুরের পাশে যে গাছ থাকতো সেই গাছের উপরে উঠে বসে থাকতাম সব বন্ধু বান্ধব মিলে। আর এই গাছ থেকে তখন বৃষ্টির সাথে আমাদের খেলা চলতো, ওখান থেকে ফল খেয়ে নিচে পুকুরে পড়তে হবে, তারপরে যা কোমরে লাগতো হেভি জিনিস। মানে ওই ফ্লেভারটা তুমি এখন এখানে এসে পাও? এখানে তার পুকুর নেই, সুইমিং পুলে আমি যাই না, চোখের কিছু সমস্যা আছে, চশমা পরে ঘুরি, সমস্যা তো আছে। তো সেই জন্য এখন যেটা করি আর কি, এরকম খুব ভালো ওয়েদার হলে একটা সুন্দর চা বানাই, চা বানিয়ে জানলার ধারে বসি, একটা বইটই নিয়ে বসলাম, একটা সুন্দর গান শুনলাম, এই আর কি, যা যেরকম মন চায়। ফার্স্ট গাড়ি কেনা কবে? ফার্স্ট গাড়ি আমি 2010। দ্যাটস আ লাইক ভেরি অদ্ভুত একটা ব্যাপার হয়েছিল আর কি। কিরকম? সেটা হচ্ছে যে আমার মা, আই লস্ট হার ইন 2018 ডিসেম্বর 17। সো অ্যাকচুয়ালি উনি আমার দিদা, কিন্তু আমি ওনার কাছেই মানুষ, তো আমি ওনাকেই মা বলে ডাকতাম। উনি আমার লাইফ লাইন অ্যান্ড এভরিথিং, শি ওয়াজ। উনি চলে যাওয়ার পর আমার লাইফটা একটু ঘেটেছে, আমি বুঝতে পারি। সো সরি, জীবনটা এরকমই হয় মাঝে মধ্যে। হ্যাঁ, সো হোয়াট হ্যাপেন্স, মার কাছে পৃথিবীর সমস্ত গাড়ি হচ্ছে ট্যাক্সি, অন্য কোনো নাম নেই, মানে গাড়ি মানেই ট্যাক্সি আর কি, ঠিক আছে। মা যখন মারা যান তখন শি ওয়াজ 88-89। আচ্ছা। তো বহু আর যুগ দেখেছেন, এত কিছু, তো ওইসব গাড়ি টাড়ি সংসার নিয়ে আর এগুলোর নাম টাম সম্পর্কে ওটা অবগত হওয়ার চেষ্টাও করেন, আর তাদের কাছে করে ইম্পর্টেন্সও নেই, সবই ট্যাক্সি। কলকাতা শহরে যখন এসেছিলেন ট্যাক্সি বলতেন, ট্যাক্সি বুঝতেন, তো সমস্ত পৃথিবীর গাড়ি হচ্ছে ওনার কাছে ট্যাক্সি। তা মনে আছে যে 2011 মোস্ট প্রবাবলি 11 দুর্গাপুজোর আগে আগে আমি বলেছিলাম যে তুমি তো কত বছর হয়ে গেলে বাড়ির থেকেই বেরো না। আচ্ছা। তো পুজোর সময় আমি আসছি, এবার তাহলে একটা এখান থেকে গাড়ি টাড়ি ভাড়া করে নেবো, তোমাকে নিয়ে আমি ঠাকুর দেখতে বেরোবো। তো এমনি বলে দিয়েছিল যে তুমি যবে তোমার ট্যাক্সি কিনবা আমি তবে বাড়ির থেকে বেরোবো। আই টুক ইট ভেরি সিরিয়াসলি অ্যান্ড আমি উইদিন like 15 days I have arranged all the money and I bought a second hand Lancer. আমার চিরকাল একটু বড় গাড়ি পছন্দ, বিকজ আমি একটু দৈত্যাকার চেহারার, তো সামনেরটা বেশি বড় হবে, পেছনটা একটা ব্যাপার হয়, স্পেস আমার খুব পছন্দ, আমার ছোটো গাড়ি একদম পছন্দ না। সো আমি ওটা কিনি, ওটা হচ্ছে আমার প্রথম কেনা, এবং কিনে মা প্রায় 25 বছর পরে মা বাড়ির থেকে বেরিয়েছিল কলকাতা শহরে, এই মধ্যমগ্রামে আমার যেখানে আসল বাড়ি, সেখানে ঠাকুর দেখতে। কিন্তু মার কাছে মজার ব্যাপার হলো, যে ইমোশনটা দিয়ে আমি ওটা কিনেছিলাম, মার কাছে কিন্তু ওটার কোনো ভ্যালু নেই। মার কাছে আমি যে মার সাথে বেরোলাম, মাকে নিয়ে বেরোলাম, মার কাছে ওইটা অনেক বেশি গুরুত্বপূর্ণ। ঠিক বুঝতে পারছি? ঠিক ঠিক, গাড়িটা ম্যাটার করে না, মানুষটা। হ্যাঁ, সো এইটা আমার কাছে, এটা উনি আমাকে শিখিয়ে দিয়ে গেলেন না।
আমি তো অন্য ভাবছি যে মাকে আমি গাড়ি করে আমি একটা গাড়ি কিনবো, টাকা পয়সা ইনভলভ, অঙ্কের হিসাব আছে সেখানে, ঠিক আছে, বাট গল্পটা সেটা নয়, গল্পটা তার কাছে সেটা নয়, এবং তার কাছে আমি যদি এটা নাও করতাম তার কাছে কিছু যায় আসে না, কিছুই যায় আসে না, গল্পটা পুরোটাই আমার কাছে। তার পার্সপেক্টিভ থেকে যদি আমি দেখি, তার ভালোবাসার একটুও সে ওই গাড়ি নেওয়ার জন্য কোনো রকম চেঞ্জ হবে না, যা আছে তাই থাকবে। সেই মানুষগুলোর প্রভাবে কি রণজয়দার জীবনে পড়েছে? প্রচণ্ডভাবে, প্রচণ্ডভাবে। কারণ আমি আজকে যে করে কমে খাচ্ছি, স্বাবলম্বী হয়েছি, একটা বড় সংসারের দায়িত্ব নিতে পেরেছি, সবটাই হচ্ছে তাদের কারণে। তার কারণ হচ্ছে আমি মামা বাড়িতে মানুষ, 3 মামা 3 মাসি, সো তারা কেউ বিয়ে করেননি আমার জন্যে। আই কেম ফ্রম ভেরি লোয়ার মিডল ক্লাস ফ্যামিলি, সো উই হ্যাড ইস্যুস। সো ওইটা একটা কোথাও গিয়ে আরও প্রেশার দিয়েছে আমাকে, কে নিজের পায়ে দাঁড়াতেই হবে, বিকজ আই হ্যাভ টু টেক কেয়ার অফ ইচ অ্যান্ড এভরি ওয়ান। ঠিক কথা। তো সেটা একটা, আর তারা আমাকে আর কিছু দেননি, একটা জিনিস দিয়েছেন, মানে তুই যদি কোনোদিন আমার বাড়িতে যাস, তুই লোকজনের সাথে কথা বললে বুঝতে পারবি, ভ্যালিউজ, ভ্যালিউজ। বিকজ তারা এমন দিনও কাটিয়েছে জীবনে যখন একবেলা খাওয়ার মতো অবস্থা ছিল না, পাশের বাড়ি থেকে ফ্যান কিনে এনেছে এবং বলেছে যে কাপড় কাচতে হবে। হ্যাঁ, ফ্যান কিনে আইনি, ফ্যান চেয়ে এনেছে, সরি, কারণ আমাদের পাশের বাড়িতে গরু টরু রাখা হতো আর কি ওখানে, অনেক বছর আগেকার কথা বলছি আর কি। তো ফ্যান নিয়ে এসছে, বলেছে কাপড় কাচবো, মার দেবো, মার দেয় না ইয়ে দিয়ে, কাপড় দিয়ে, তো তারা দিয়ে দিয়েছে। ওই ভাতের ফ্যান 11 জন মেম্বার মিলে খেয়েছে, খেয়ে বেঁচে থেকেছে। তো সেখান থেকে তারপরে যখন তারা বড় হয়েছে, তা বুঝতেই পারছি যে তারা কি ভ্যালুজ নিয়ে বড় হয়েছে। এবার আমার যে বড় মামা ছিলেন, যিনি চলে যাওয়ার পরে আরও বেশি করে আমার সমস্তটা আমার উপরে এসে পড়ে আর কি। আই লস্ট হিম 1st of January 2021 এই গুড্ডি শুটিং করতে গিয়ে। গুড্ডি শুটিংয়ের প্রোমো শ্যুট করছিলাম আমরা, আমি তখন আই লস্ট হিম 2021 আর 2022। গুড্ডি, এটা তো 2023, রাইট? আগের বছর থেকে গুড্ডি চলছে। হ্যাঁ, 2022-এর 1st January আই লস্ট হিম। আমার মামা এরকম ছিলেন যে ছোটোবেলায়, আমি তো 3 Idiots দেখেছি অনেক বড় হয়ে, আমি ওইসব সংলাপগুলো ছোটোবেলায় শুনেছি, যে তুমি কি পড়ছো, কত মার্কস আনছো, মার্কস আসছে, অঙ্কের কি হিসাব, দ্যাট ডাজন্ট ম্যাটার, তুমি কি শিখছো সেটা ম্যাটার করে। আমার নিকনেম পিকু, তো আমাকে সবসময় বলতো পিকু। আর ছোটোবেলায় আমার মনের উপরে হেভি রাগ হতো, হেভি রাগ, ছোটোবেলা তো আমি বুঝতে পারি না, পাঠিয়ে রাগ হতো যে আমার উপর, আমাকে এত গালমন্দ করতো, কিচ্ছু হবে না, তুমি ভালো করে লেখাপড়া না করো, যদি নম্বর সবাই আছে, নম্বর সবাই আনবে, তারপরে দেখবে আসল জায়গায় গিয়ে সব জিরো। যদি জীবনবোধ তৈরি না হয়, কি হবে অমন পড়াশোনা করে, শুধু 4টে নম্বর দিয়ে কিচ্ছু হবে না। খুব বলতো, আমি বলতাম নম্বর তো আসছে, এরকম কেন করে লোকটা, খুব রাগ হতো, খুব ভিলেন মনে হতো, ভিলেন টাইপের, ঠিক আছে। বাট নাও আই রিয়ালাইজ, যা দিয়ে গেছে সেটার জন্য আমার এই প্র্যাকটিক্যালিটিতে অনেক অসুবিধা হয়। লোকজনের যখন অধিকাংশ দিকে চারিদিকে এত চুরি ছ্যাঁচড়ামি, এত অসততা আমি দেখি, তখন খুব চাপ হয়। এটা একটা চাপের দিক আছে, কিন্তু ওই ভ্যালুসগুলো আমার লাইফে, মানে কি বলবো আর কি, ঐতিহ্যর মতো, সম্পদের মতো। আমার ছোট মামা, তার মানে তখন উনি জব করতেন না, তো মামা পৌরসভার একটা টপ মোস্ট পজিশনে ছিলেন, ওনার হাতে প্রচুর ক্ষমতা ছিল আর প্রচণ্ড অনেস্ট টাইপের লোক। তো অনেকে বলেছিল যে তুই বললেই তো তোর ছোট ভাইয়ের চাকরিটা হয়ে যায়, তুই বলবি না কেন। হোয়াট ই রিপ্লাইড, ওকে আমি সারা জীবন খাইয়ে যাবো, কোনো অসুবিধা নেই, কিন্তু আমি কাউকে কিছু বলতে পারবো না, যা করা নিজে করে দেবে। সো সামথিং লাইক দ্যাট। I miss them a lot. কোথাও একটা তোমার সাথে কথা বলতে গিয়ে আমি যেন তোমার পরিবারের অংশ হয়ে গেলাম, আমি এখন মিস করছি তাদেরকে। I really miss them. কিন্তু না, ডিপ্রেশন মানে নিম্নচাপ বাংলায়, ডিপ্রেশন না, তো বাইরেই সেটা থাকুক। সিগন্যাল ভেঙেছো কখনো? সিগন্যাল ভেঙেছি, ইচ্ছা করে ভেঙেছি এরকম হয়নি, আবার অনেক সময় ফেসে গিয়ে ভেঙে ফেলেছি, ঠিক আছে, বাট হ্যাঁ ভেঙেছি, অবশ্যই ভেঙেছি। আমি মানে ওরকম তো আর হয়নি, এমন হয়েছে যে মানে আমার প্রচন্ড লেট হয়ে গেছে, আমি দেখছি চারিদিকে কেউ আছে কিনা সাট করে, বাট আই ফিল ভেরি গিলটি অন দিট, এবং আসার পরে একটা কেস চলে এলো, তারপরে ভরপাই করলাম। তবে ফেসে গিয়েছি আমি বেশিরভাগ সময় ফেসেছি। এইটাই জানতে চাই, যখন তোমাকে সে ধরো চিনতে পারলেন, নক করলেন কাছে, গাছটা তুমি নামালে, আরে না, ওটা খুবই লজ্জার, ওটা একবার হয়েছিল, খুবই লজ্জার। আমাকে বলেছিল যে আপনারাও যদি এরকম করেন তাহলে সাধারণ মানুষকে, আমি বললাম না, আপনার যেটা হয়, যা ফাইন হয়, প্লিজ ডু দ্যাট, মানে ইটস ওকে,
কারণ আমি এটা অধিকাংশ সময় কি হয় এখন বিশেষ করে লাস্ট কিছুদিন ধরে হয়েছে এই মুভিটনে যাওয়ার সময় ওই পল্লিশ্রী মোড় থেকে রানীকুটি মোড়ের দিকে যাচ্ছি, রানীকুটি থেকে আই হ্যাভ টু টেক আ রাইট, হ্যাভ টু টেক আ লেফট অ্যান্ড রাইট। আচ্ছা হ্যাঁ, তো ওই মধুমিতা সিনেমা হল যেটা ছিল ওখান থেকে আমাদের যেতে হয় সোজা দাসানির আগের জায়গা। তো লেফট নিলে কি করে অটোওয়ালাগুলো যেই সিগন্যালটা ছাড়ে ওখানটা সে দাঁড়িয়ে পড়ে, এবার গাড়ি যেতে পারে না। ঠিক সিগন্যালটা খুলবে বন্ধ হবে সেই সময় ওরা বেরোবে, আর তুমি বেরোতে যাবে আর এখন তো কেস আসে মোটা টাকার কেস, ঠিক আছে। তো আমি একদিন ট্রাফিক পুলিশকে ডেকেছি, বললাম আপনারা আছেন কি করতে, আপনারা দেখতে পাচ্ছেন না কি হচ্ছে, কেস তো আমাদের খেতে হয়। মানে আমিও পয়সা, মানে আমিও তো কষ্ট করে পয়সা ইনকাম করে গাড়িটা কিনেছি, ও কষ্ট করেছে, আমার গাড়ি আছে বলে যে মানে ওই ব্যাপারটা ওইভাবে, হ্যাঁ এরকম তো নয় ব্যাপারটা। মানে আমিও সৎ পথে ইনকাম করছি, ও সৎ পথে ইনকাম করছে, তাহলে ডিসক্রিমিনেশনটা হচ্ছে কেন? আপনার তো দায়িত্ব হচ্ছে ওকে সরিয়ে দেওয়া ওখান থেকে, যাতে ওই লাইনটা, এবং আমার সাথে আর প্রচুর লোক এই জিনিস প্রবলেম ফেস করে। তারপরে আমি আবার এটাও দেখেছি রিসেন্ট একজন লোক পুলিশ অফিসার, সে ওখানে দাঁড়িয়ে পুরোটাকে হ্যান্ডেল করছে, তাকে আমি কাজ নামি যখন থ্যাংক ইউ বলেছি সেও অবাক যে থ্যাংক ইউ কেন বলছেন। আমি বলছি আপনি কাজটা করছেন, আপনি ভাবতে পারবেন না কত ভালো কাজ করছেন। আমি এরকম আজকাল দেখি না, খুব কম লোক এরকম দাঁড়িয়ে নিজের দায়িত্বটুকু পালন করে, দ্যাট ইজ ভেরি ইম্পর্টেন্ট। মানে নিজের দায়িত্ব করছেন তাই জন্য উনি ভাবছেন তুমি কেন থ্যাংক ইউ বলছো, আর তুমি ভাবছো যে এইটাই তো অনেকে করে না, এইটাই তো করে না। এক্স্যাক্টলি রাইট, ঠিক আছে। এটা হলো সিগন্যাল ভাঙা। একটু বলো ফ্যানদের, আমি একটু আগে তোমার সাথে এখন কথা বলছিলাম, তখন যখন সিগন্যালে দাঁড়িয়েছিলাম আমরা উল্টো দিকে দেখছি, ওখান থেকে দেখছে এরকম, হ্যাঁ হ্যাঁ মানে চিনতে পারছে এরকম একটা ব্যাপার। তো সেরকম হয় কখনো গাড়িতে? হ্যাঁ গাড়িতে সিগন্যালে দাঁড়িয়ে খুব একটা যে হয়েছে কোনো সময় কলকাতার মধ্যে খুব কম, খুবই কম। যেটা হয়েছে কলকাতার মানে সিগন্যাল না, সিগন্যাল ছাড়া আমি একটা কোনো গলি দিয়ে যাচ্ছি, এবার সেই গলিতে দিস এ ভেরি ন্যারো স্পেস, ঠিক আছে। এবার সেই ন্যারো স্পেসে একটা উপর থেকে ইনোভা আসছে, এবার সে ক্রস করলে আমি বেরোতে পারবো, আমি তাকে গাছ দামি গাইড করছি, পেছনে অনেকজন বয়স্ক ভদ্রমহিলা বসেছিলেন, তারা চিনতে পেরে বিভিন্ন রকম প্রশ্ন করা শুরু করেছে। আমার ওখানে দাঁড়িয়েই এবার জ্যাম বাড়ছে, ওদিকেও বাড়ছে এদিকেও বাড়ছে, ইন্টারভিউটা চলছে তখন। হ্যাঁ, তারা বলছে সবই ঠিক আছে, তুমি খুব ভালো করছো, কিন্তু গুড্ডির সঙ্গে খারাপ হবে, তুমি এরকম খারাপ বিহেভ করো কেন? বিশ্বাস করো না, আমি করি না, লোকজন দাঁড়িয়ে আছে, গাড়িটা ক্লিয়ার করি। না না এইটা তুমি বলো, এটা ঠিক হচ্ছে না, তোমরা বলো, তুমি এরকম খারাপ করবে না ওর সঙ্গে, ও খুব ভালো, তুমি ওকে বোঝাও। মানে দে টুক ইট সো সিরিয়াসলি, এন্ড ইটস নট লাইক ইউনো ওনারা বাইরে থেকে কোথাও থেকে এসেছেন, মানে দে আর ভেরি আরবান ক্রাউড, ঠিক আছে। সো তারপরে কিছু লোক আবার ওর ভিতর থেকে বিভিন্ন রকম লজিক্যাল কথাবার্তা বলা শুরু, এন্ড ইটস কন্টিনিউয়াস, এন্ড আই এম কিপ অন টেলিং দেম কে পিছনে গাড়ি দাঁড়িয়ে আছে, ম্যাডাম আমি বলছি কি ম্যাম আপনারা একটু গাড়িটাকে সরিয়ে দিন প্লিজ, আমি বাদিক করে গাড়ি দাঁড় করেছি, দেন উই ক্যান টক। কারণ পেছনের গাড়ির লোক তো আমায় দেখতে পাচ্ছে না, তারা তো শুধু মুখ থেকে বজ্র বার করছে আর কি, ঠিক আছে, যে ভয়ঙ্কর আর কি, ঠিক আছে। মানে তোমাকে তখনই চেঞ্জ, এই জন্য বলে না যে কখনো কারোর সাথে খারাপ করতে নেই, সেটা ধারাবাহিকই হোক না কেন, এইরকম লেভেলে তোমাকে ফেস করতে হয়েছে। ইনিশিয়াল স্টেজে ইট ওয়াজ লাইক দ্যাট ইনিশিয়ালি, বাট দেন আফটার অল কিছু মানে প্রায় অনেকগুলো মাস পরেই আস্তে আস্তে ব্যাপারগুলো চেঞ্জ হয়। সত্যি তাই, যখন চরিত্রটা মানুষ বুঝতে পারে যে এর মধ্যে প্রচুর ভালনারেবিলিটি আছে, এর মধ্যে প্রচুর একটা অন্য রকম চরিত্র, সেটা আমি বুঝতে পারি হচ্ছে অনুজ মরে যাওয়ার পরে, এটা এরকম একটা ইম্প্যাক্ট হবে আর কি। সিরিয়াসলি আমি যার জন্য সেটা দিয়ে শুরু করেছিলাম যে জেনারেলি আমরা দেখতে পারি যে একটা ধারাবাহিক মানে নারী কেন্দ্রিক হয়, সবসময় আমরা সেটাই দেখেছি। সেই ক্ষেত্রে দাঁড়িয়ে অনুজের চরিত্রটা একটা পুরুষ কেন্দ্রিক চরিত্র, কিভাবে এস্টাবলিশড হয়েছে যে মানুষের মনে এইভাবে ছাপ ছাড়তে পারে। হ্যাঁ, মানে এইটা দিস হোল ক্রেডিট গোস টু লীনা গাঙ্গুলি অ্যান্ড দেন মি, নোবডি এলস, সিরিয়াসলি স্পিকিং, বিকজ আমার মনে হয় যে এটা আমি লীনাদিকে যেদিন আমার লাস্ট শ্যুট ছিল, ইউনো আই কল্ড হার অ্যান্ড আই গট ভেরি ইমোশনাল। আই টোল্ড হার কে থ্যাংক ইউ সো মাচ ফর দিস ক্যারেক্টার, বিকজ কি হয় আমি অনেক রকমের চরিত্র করেছি, কিন্তু যেহেতু কোনো চরিত্র এত দীর্ঘ হয়নি, সো সেই জন্যে এটা অদ্ভুত ইম্প্যাক্ট হয়েছে এই চরিত্রটার আমার উপরও। মানে আমি যখন বাইরে থেকে যখন লাস্ট দিন চরিত্রটাকে দেখলাম যে চরিত্রটা তো আর নেই, এরপরে চরিত্রটা এরপরে শেষ, আর ওকে কিছু করার নেই, ওকে দিয়ে কিছু করার, তো এই চরিত্রটার রাগ, দুর্ব্যবহার, প্রেম, অপ্রাপ্তি, প্রাপ্তি, ঠিক আছে, পজেসিভনেস, হ্যাঁ মানে প্যাশন, সমস্তটা একটা অন্য রকমের ছিল, যেটা আর 10টা চরিত্রের থেকে আলাদা। তো সেটা কোথাও গিয়ে অনুজকে অন্যদের থেকে আলাদাও করে দেয়, সেটা আমাকে লীনা গাঙ্গুলি দিয়েছেন। এটা অ্যাজ অ্যান অ্যাক্টর আমার কাছে খুবই বড় প্রাপ্তি, অ্যাজ অ্যান অ্যাক্টর, কারণ
সব জায়গায় তো আমি দেখেছি হিরোটা সব দিক থেকে ভালো হয়, আমার ভালো ভালো ক্যারেক্টার একদমই পোষায় না, সব ভালো, সব ভালো, শেডস থাকবে, দারুণ দারুণ দারুণ। বাট অ্যাজ অ্যান অ্যাক্টর আমার করে খুব মজা হয়েছে অনুজ। একদম। One of my favorite character I've ever played in last 14 years. আরে বাহ, 14 বছর বললে, 14 বছরে তোমার ফেভারিট? One of the most favorite, one of the most favorite. বাহ। হ্যাঁ, তো তোমার গাড়ি চালানো স্মুথ একটা গাড়ি চলছে, একটু বলো গাড়ি চালানো এক্সপিরিয়েন্স, মানে তুমি শিখলে কোথা থেকে? চালাতে খুব ভালো লাগে। আমার যে ড্রাইভার ছিল প্রথমে 2011 সালে, আমি ওর কাছ থেকে শিখেছি। আচ্ছা। ও তখন নিজে বুঝতে পারিনি ওর চাকরিটা চলে যাওয়ার উপক্রম হচ্ছে, ঠিক আছে, কিন্তু আমিও তখন ভাবতে পারিনি যে আমার গাড়ি চালানোতে এত ইন্টারেস্ট হবে কোনোদিন। এবং কলকাতার রাস্তায় চালানো, কলকাতার রাস্তার থেকেও আমি গাড়ি নিয়ে পাহাড়ে গেছি, এবং প্রথমবার পাহাড়ে গিয়ে আমি রিসর্টের সেই উপর টোপরে সব গাড়ি নিয়ে উঠে গেছি পাহাড়ে, প্রচন্ডভাবে খরস্রোতা জায়গায় আমি এখান থেকে গাড়ি চালিয়ে গিয়েছো পাহাড়ে? হ্যাঁ, রিসর্ট গেছি, আরো অনেক জায়গায় গেছি আমি গাড়ি চালিয়ে। তো আমার গাড়ি চালাতে খুবই ভালো লাগে। তারপরে আমি একসময় একটা ট্রাভেল শো হোস্ট করতাম একটা ওটিটির জন্য, ওটিটি না সরি, একটা ইউটিউব চ্যানেলের জন্য, সে অনেক বছর আগে 2015-16-তে। তো আমরা এখান থেকে একটা টিম যেতাম, ডিওপি, ডিরেক্টর, আমি এবং আরো দুজন আমাদের বন্ধু বান্ধব সবাই মিলে একটা সুন্দর করে নিয়ে যেতে। ওটা হাফ হাফ করে হতো। যে শোটা দেখানো হতো অধিকাংশ সময় যখন আমি চালাচ্ছি তখন, তো ধর আমি 1000 কিলোমিটার চালালাম, ঠিক আছে, মানে 1000 কিলোমিটার মানে এখান থেকে এলাহাবাদ গেলাম, এলাহাবাদ থেকে তোর জিম করবেট গিয়ে পৌঁছালাম, ঠিক আছে। এবার রাত্রিবেলা আমরা এখান থেকে ধর বেরোলাম 3:30-4টের সময়, জিম করবেটে ঢুকলাম হয়তো নেক্সট ডে ওই সন্ধে প্রায় 6টা নাগাদ গিয়ে ঢুকলাম, ঠিক আছে। তো হোল ডে আই এম ড্রাইভিং। তারপর ওখান থেকে আবার মাঝখানে কিছুক্ষণ যখন আমার একটু ঘুম পেলো তখন অন্য কেউ ড্রাইভ করলো। বাট আই লাভ ড্রাইভিং। যেই যে আমি বসে আছি, আমার পেছনে অনেক কিছু সেট আপ লাগানো আছে, লাম্বারের সেট আপ আছে, কোমরের যাতে কোনো অসুবিধা হয় সব সেট আপ আমার রেডি থাকে। আমার ব্যাগে, আমার ডিকিতে অলওয়েজ মোটামুটি 2টো জুতো, ঠিক আছে, একটা এক্সট্রা শার্ট, যাতে আমি যে কোনো সময় সার্ট করাতে বেরিয়ে যেতে পারি, যে ওটার জন্য যাতে কোনো অবস্টাকল না হয়। এখন আমার ডিকিতে রাখা আছে, মানে বাড়িতে একটা ছোট্ট ঘর, হ্যাঁ, একটু চা, একটু এই বইপত্রের পেছনে রাখা থাকে, মোটামুটি সর্টেড। আরে একটা হয় না মাঝে মধ্যে আমরা দেখতে পাই যে ভ্যানেই অনেকে বাড়ি বানিয়ে নিয়েছে, আমরা মাঝে মধ্যে দেখি। আরে ওটা আমার খুব বানানোর ইচ্ছে, খুবই ইচ্ছা আমার যে আমার এরকম ভ্যান হবে, ঠিক আছে, যে ভ্যানে করে আমি ঘুরতে যাবো, ওখানেই যেখানে ইচ্ছে দাঁড় করিয়ে দেবো, ওখানেই থেকে যাবো, ওটা আমার হেভি ইচ্ছে খুবই। এবং আমি কখন বুঝলাম তুমি গাড়ির উপর তোমার এতটা ভালোবাসা রয়েছে, একে তো তোমার সোশ্যাল মিডিয়াতে নজর রাখলে মাঝে মধ্যে ঝলক পাওয়া যায়, আরেকটা হচ্ছে যখন আমরা গাড়িতে উঠলাম তুমি উঠেই গানটা চালিয়ে দিলে, মানে একটা হয় না গান শুনতে শুনতে এনজয় করবো। দ্যাটস আ ভেরি ফেভারিট থিং অফ মাইন অ্যাকচুয়ালি। আমি বিভিন্ন মানে গান চালানো উঠে, এবং কোন গানটা শুনবো, কোন গানটা আজকের মুডের সাথে যাচ্ছে, ওয়েদারের সাথে, হ্যাঁ, সেইটা ভেরি ইম্পর্টেন্ট। যেমন আমার একটা সকালবেলার ফিক্স থাকে, ওয়াইল আই এম গোয়িং টু শুট, আমি যখন শুটিং এ যাই তখন ছাতার মাথার বাজে যে কোনো গান, আমি যেখানে বিট আছে ধূপ ধাপ দীপ ধূপ পড়ছে ওই সব চলে, আদারওয়াইজ আমি ওর লাইন বুঝতেও চাই না কি হচ্ছে, এনার্জাইজ মাইসেলফ। এবার সকালে উঠে কোনোদিন দেখলাম একটা দারুণ একটা রাবীন্দ্রিক সকাল আর কি, ধর, ঠিক আছে, পলাশ পড়ে আছে, পলাশ ফুল পড়ে আছে রাস্তার উপরে, ঠিক আছে, বৃষ্টি হচ্ছে হালকা হালকা, কিংবা খুব সোনালি রোদ যদি শীতকাল হয়, তখন আমি হয়তো একটা রবীন্দ্রসঙ্গীত চালিয়ে যাব। আমি যখন ফিরি অলওয়েজ শুটিং থেকে ফেরার সময় আমি অলওয়েজ খুবই আমার পছন্দের স্লো ট্র্যাক, ধূপ না, হ্যাঁ, একটা কোনো নয় কোনো ইন্ডিভিজুয়াল কারো গান, নয় কোনো বাংলা গান, এসব চালিয়ে আমি ফিরি। কিন্তু যখন আমি যাই শুটিংয়ে, শুধু শুটিংয়ে যাওয়ার সময়, আমি যখন নিজে কোথাও ঘুরতে যাই তখন কোনো দিন না, তখন আমার যে পছন্দর আস্তে গান, স্লো গান, যার ভাষা বোঝা যায়, কথা বোঝা যায়, সুর বোঝা যায়, এরকম গান চালাই। না হলে শুধু শুটিংয়ে যাওয়ার সময় আমার গাড়িতে যে উঠবে সময় পাগল হয়ে যাবে, আর ডিপ ডুপ ঢাপ চলছে, আমি এনার্জাইজ থাকি, এনার্জি দিয়ে আমি শুটটা করতে পারি। গান নিয়ে যখন কথা হলো, একটা তাহলে ছোট্ট করে গেম খেলে নি তোমার সাথে। কিরকম গেমটা হচ্ছে, আমি গানের মাঝখানটা চালিয়ে 2 লাইন চালিয়ে সেটা বন্ধ করে দেবো, তোমাকে বাকিটা কমপ্লিট করতে হবে। আমি কিন্তু গান ফান গাইতে পারবো না, খুব খারাপ গাই না, ভীষণ খারাপ। ঠিক আছে, 2টো লাইন বলতে হবে মুখে, গান না গেও, ঠিক আছে, ট্রাই করতে। তোমার সব রকম চলে তো, মানে 90s এর গানও তুমি শোনো? আরে হ্যাঁ, মানে অবশ্যই, ওটাই তো জীবন আমাদের কাছে। তোমার ফেভারিট গান কি বলো? আমার ফেভারিট প্রচুর আছে, মানে আমার নতুন পুরনো সব মিলিয়ে, শুধু ভালো লিরিক্স হলে ভালো হয়। ব্যান্ডের গান শোনো? হ্যাঁ, রূপমদা তো প্রাণ আর কি। ঠিক আছে, চলো তাহলে আমরা সেটাই একটা ট্রাই করি। ওকে, খুবই প্রিয় গান আমার।
হ্যাঁ, তারপর ও আমাকে এক্স্যাক্টলি লিরিক্স সর্বনাশ, সেটা আমি এমনি ভুলে যাই। আমি মেন থ্রুটা বলতে পারি। আরো একবার চলো ফিরে যাই, পাহাড়ের ওই বুকেতে দাঁড়া, আকাশের হাত ছানিতে সারাদিন কি হবে না ভেবে। মানে ফসিলস এর গানাটা সত্যি আলাদা একটা জায়গা দেয়। হ্যাঁ, আমার কলেজ জীবন হচ্ছে রূপমদা। হ্যাঁ, হ্যাঁ, রূপমদা হচ্ছে আমাদের কলেজ। মানে কি বলবো, মানে অপূর্ব। ফেভারিট গান কোনটা? সব গান, রূপমদা সব গান আমার প্রিয়। রূপমদা ইজ সামথিং এলস। আচ্ছা, নেক্সট। হ্যাঁ, ওকে, দাঁড়া, মনে করতে দে। তোমার নজর সামনে রয়েছে, তুমি গানটা তো পারবেই। এক্স্যাক্টলি, নজর কে সামনে। হ্যাঁ, কারেক্ট। আমি মনে করার চেষ্টা করছিলাম, আমি লিরিক্সটা মনে আসছিল না। চালাই। হ্যাঁ, আরে মুসু মুসু হাসি, ইয়েস, ইউ মালাইলা, মুসু মুসু হাসি দেও। সোনুর অ্যালবাম দিওয়ানা পনের বলে। ঠিকঠাক ঠিকঠাক। শুরুটা মনে করতে পারছি না। স্টার্টিংটা আব মুঝে ইয়ে। রাত দিন। যেহেতু রণদা গান শুনতে যেরকম ভালোবাসো, ঠিক একইভাবে বই পড়তে খুব ভালোবাসো, সেটা আমরা জানি। তো নেক্সট গান তোমার জন্য। বুঝে গেছো? কিতাবে বহুত সি ইয়েস এই হোগি তুমনে। ইয়েস। তোমার ফেভারিট এই অ্যাক্টর? ক্যারেক্টারটা আমার খুব প্রিয় বাজিগারের। আই লাভ দিস শেডস রয়েছে। আই লাভ দিস ক্যারেক্টার। আমি কত লোককে বলেছি এরকম কিছু ভাবো না, এরকম কিছু ভাবো না। আমি বলছি না ওটাই করতে, বাট ডু সামথিং লাইক দ্যাট। তো তোমার থেকে তো অনেক কিছু জানলাম আমরা, অনেক রকম ভাবে জানলাম অনেক কিছু। হয় না, যেমন গাড়িরও যেতে যেতে ওপর নিচ চড়াই উতরাই থাকে, জীবনেও সেম থাকে, তোমার সাথেও রয়েছে আমরা জানি। কিন্তু এই মুহূর্তে আমরা যেটা বলতে চাই যে গাড়ির আড্ডাটা কিন্তু দুর্দান্ত হলো, হাঁটি আড্ডা হয়েছে। থ্যাংক ইউ সো মাচ। তোমার গাড়িটা একটা ছোট্ট বাড়ি বলা যেতে পারে, যেখানে আমার সব রাখা রয়েছে। মাথা গরম না থেকে শান্ত রেখে সুস্থ থাকুন। গরমটা খুবই মারাত্মক পড়ছে, প্রচুর লোকের শরীর খারাপ হচ্ছে। সুস্থ থাকুন, ভালো থাকুন, জীবন এনজয় করুন। জীবন যেদিকে চলছে গাড়ির মতো, ওরকমভাবে জীবন চলুক। তার সাথে প্রত্যেক মুহূর্ত জীবন আপনাকে সারপ্রাইজ দিক, সারপ্রাইজ করুন, এটাই চাই। ভালো থাকবেন সবাই। থ্যাংক ইউ সো মাচ। Thank you. আবার দেখা হবে পরের এপিসোডে। টলিউডের লেটেস্ট আপডেট, গসিপ অ্যান্ড এন্টারটেইনমেন্ট পেতে সাবস্ক্রাইব করুন শুধুমাত্র সিটি সিনেমা, আর ফলো করুন সিটি সিনেমার ইনস্টাগ্রাম, ফেসবুক, টুইটার অ্যান্ড শেয়ার চ্যাট পেজ।